All is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. নমস্কার বন্ধুরা, দাস অটোমোটিভ ইউটিউব চ্যানেলে আবারও আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য পালসার F250-র ফুল ডিটেল রিভিউ দিতে চলেছি। এই বাইকটির প্রাইস, মাইলেজ, এক্সস্ট নোট, F250 আর N250-র মধ্যে কী ডিফারেন্স, সব কিছুই থাকছে এই ভিডিওটির মধ্যে। তাই বন্ধুরা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের একটাই কথা বলার আছে, আপনারা ভিডিওটিকে দেখে ভালো লাগলে একটু লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে সেটি কমেন্টে জানান, অবশ্যই শুধরে নেব। এর আগে আমি N250-র ফুল ডিটেল রিভিউ দিয়েছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে উপরে আসা লিঙ্কে ক্লিক করে দেখে নিন। চলুন শুরু করা যাক। পালসার F250-র ফ্রন্টে আসলে লক্ষ্য করবেন একটি উইন্ডস্ক্রিন দিয়েছে, রেড অ্যান্ড হোয়াইট কালারের স্টিকার। পালসার F250-তে এলইডি প্রজেক্টর রয়েছে, ওই সেম লাইট N250-তেও রয়েছে। এলইডি ইন্ডিকেটর। F250 টোটাল 3টি কালার্সে অ্যাভেলেবেল রয়েছে, টেকনো গ্রে, রেসিং রেড অ্যান্ড ব্লু। এই কালারটির নাম হলো টেকনো গ্রে। ফ্রন্টে 300 mm ডিস্ক রয়েছে, যা সিঙ্গেল চ্যানেল ABS-এর সাথে আছে। ABS-এর ব্র্যান্ডিং। ফ্রন্টে ওই সেম N250-র মতোই টেলিস্কোপিক সাসপেনশন রয়েছে। মাডগার্ডে রেড অ্যান্ড ব্ল্যাক স্টিকার। ফ্রন্ট অ্যালয়ের ডিজাইনটা দেখুন। এর সামনের টায়ারের সেকশন হলো 100/80, যার সাইজ হলো 17 ইঞ্চেস। সাইড ফেন্ডারে পালসারের ব্যাজিং। বন্ধুরা সাইড থেকে দেখুন কোনটি বেশি ভালো লাগছে, F250 না N250, আমাদের কমেন্ট বক্সে জানান। সাইড ফেন্ডারে রেড অ্যান্ড হোয়াইট স্টিকার। ইঞ্জিনের নিচে ফাইবারের ইঞ্জিন কাউল রয়েছে। এবার আসা যাক এর ইঞ্জিনে। এর মধ্যে রয়েছে 249cc সিঙ্গেল সিলিন্ডার অয়েল কুলড ইঞ্জিন, যার ম্যাক্সিমাম পাওয়ার হলো 24 ব্রেক হর্স পাওয়ার এবং 21.5 নিউটন মিটারের ম্যাক্সিমাম টর্ক, যা 5 স্পিড গিয়ার বক্সের সাথে আছে। সিঙ্গেল হর্ন। রেডিয়েটার। রিয়ার ব্রেক অয়েল। পিলিয়ন ফুট রেস্ট। সেম ডুয়েল ব্যারেল এক্সস্ট ব্যবহার হয়েছে, যা N250-তেও রয়েছে। এর সাউন্ড আমি ভিডিওর শেষে শোনাবো আপনাদের। রিয়ার ডিস্কের সাইজ হলো 230 mm। এর টায়ার সেকশন হলো 130/70, 17 ইঞ্চেস টায়ার। একটি বড় টায়ার হাগার রয়েছে। এবার আসা যাক এর ব্যাকে। ব্যাকে স্প্লিট টেল লাইট রয়েছে, যা ফুল এলইডি। কিন্তু নাম্বার প্লেট লাইট এখানে হ্যালোজেন রয়েছে, যা এলইডি হলে ভালো হতো। সারি গার্ড। 5 স্পিড গিয়ার বক্সের স্টিকার। ইঞ্জিনে DTSI টুইন স্পার্কের ব্যাজিং। ব্যাকে মনোশক সাসপেনশন রয়েছে। F250 এবং N250-তেও স্প্লিট সিট ইউজ হয়েছে।
সিটে পালসারের ব্র্যান্ডিং। এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 14 লিটার্স। F250-তে ক্লিপ অন হ্যান্ডেলবার রয়েছে। এবার আপনাদের এর চাবিটা দেখিয়ে দিই। এর মধ্যে KTM-এর মতোই ওয়েভ কি রয়েছে। লেফট হ্যান্ড সাইডে হেডলাইট, ইন্ডিকেটর আর হর্নের সুইচ রয়েছে। রাইট হ্যান্ড সাইডে রয়েছে ইঞ্জিন কিল সুইচ অ্যান্ড সেলফ স্টার্ট বাটন। F250-তে সেমি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার ব্যবহার হয়েছে। এর মধ্যে মিডিলে দেখতে পাচ্ছেন একটি বড় অ্যানালগ ট্যাকোমিটার। ডিসপ্লেটির মধ্যে পেয়ে যাবেন স্পিডোমিটার, গিয়ার পজিশন ইন্ডিকেটর, টাইম, ট্রিপ এ, ট্রিপ বি, ওডোমিটার, অ্যাভারেজ। আর বাঁদিকে লো ব্যাটারি লাইট, লো ফুয়েল লাইট, উপরে ABS সিগন্যাল লাইট। এর ফুয়েল ট্যাঙ্কের শেষেই একটি USB চার্জিং সকেটও রয়েছে। পালসার N250 আর F250-র মধ্যে কিছু ডিফারেন্স আছে। সেগুলি হলো F250-র ফ্রন্টের ভাইজারটি ট্যাঙ্ক থেকে হেডলাইট পর্যন্ত বরাবর এসেছে, আর এর ডিআরএলটি N250 থেকে একটু অন্যরকম দেখতে। দেখুন N250-র ডিআরএলটা দেখুন, এর মধ্যে কোনো রকম ভাইজার ইউজ হয়নি। এবার দেখাই আপনাদের F250-র মিররের পজিশনটি। F250-র মিররটি ফ্রন্ট ভাইজারের সাথেই ফিটিংস রয়েছে, কিন্তু N250-র মিররটি হ্যান্ডেল বারের সাথে ফিটিংস রয়েছে। দেখুন ভালো করে। এবার আপনাদের এর এক্সস্ট সাউন্ডটি শুনিয়ে দিই। কেমন লাগলো এর এক্সস্ট সাউন্ড? যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি কেমন লাগলো জানান কমেন্ট বক্সে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ। ওকেই বললাম, ও তো গাড়ি দেখেনি, ছবিতে দেখেছে। যতক্ষণ না সামনে এসে গাড়ি চেক করবে ততক্ষণ তো দাম কমাতে পারবে না।